তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। ওয়েলকাম টু মাই চ্যানেল টেকনো এসএন। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটা সুপার সারপ্রাইজ আছে। তো বেশি দেরি না করে আমরা সেই সারপ্রাইজটা এক্ষুনি তোমাদেরকে দেবো। তার আগে বলি, তোমরা যদি আজকে আমার চ্যানেলে নতুন এসে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করবে এবং সেটাকে অলে সেট করবে, ঠিক আছে বন্ধুরা? তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করে দিও আর নিজের বন্ধুদের মধ্যে ভিডিওটাকে শেয়ার করে দিও। বন্ধুরা, নিজের বন্ধুদের মধ্যে প্লিজ ভিডিওটাকে শেয়ার করে দাও। এবং এই ভিডিওটা কিন্তু বন্ধুরা একটা সেলিব্রেট ভিডিও বলা চলতে পারে বা বলা যেতে পারে। তো এই ভিডিওর পর যেন ভিউয়ার্স এবং লাইক যেন একটু বাড়ে, আর প্লিজ যেন সাবস্ক্রাইবার তোমরা একটু বাড়িয়ে দিও। তো বন্ধুরা, এই ভিডিওর পর যেন সাবস্ক্রাইবার একটা বন্যা তোমরা বয়ে দাও। আমি জানি তোমাদের মধ্যে এই শক্তিটা আছে। তো বন্ধুরা, লেটস ডু ইট। তো তোমাদের জন্য আজকে যে সারপ্রাইজ সেটা হচ্ছে তো ইনফিনিক্স S5 Pro। এই ফোনটার আজকে আমরা করব আনবক্সিং। তো আমরা এই ফোনটা পারচেজ করেছি। তো এই ফোনটা এবার আমরা আনবক্সিং করব এবং তোমাদেরকে আমি এটা রিভিউ বলবো যে এটা ঠিক কেমন হচ্ছে এই ফোনটা, ঠিক আছে বন্ধুরা? তো বন্ধুরা, বেশি দেরি না করে আমরা ফটাফট শুরু করে দিই এটার আনবক্সিং। তো বন্ধুরা দেখো, প্রথমেই বলি বক্সটা তোমাদেরকে ব্যাখ্যা করি। তো বক্সে দেখো প্রথমে লেখা আছে ইনফিনিক্স S5 Pro। এখানে লেখা আছে পপ আপ ক্যামেরা, 4GB র্যাম, 64GB ইন্টারনাল স্টোরেজ, ঠিক আছে বন্ধুরা? তো যদি পিছন দিকে যায় তাহলে পর আমরা দেখতে পাবো 16 মেগাপিক্সেলের পপ আপ সেলফি বলে হাইলাইট করেছে এখানে। তাছাড়া বন্ধুরা AI ট্রিপল ক্যামেরা 48 মেগাপিক্সেলের। তাছাড়া বন্ধুরা এখানে 6.53 ইঞ্চিসের একটা ফুল HD প্লাস ডিসপ্লে এখানে দেখাচ্ছে। এখানে হচ্ছে ফুল ডিসপ্লে। তো বন্ধুরা, এটা অ্যান্ড্রয়েড 10-এর উপর বেস্ট আছে। এবং তাছাড়া বন্ধুরা এটা ব্যাটারি ক্যাপাসিটি হচ্ছে 4000 mAh। তো বন্ধুরা, এই ফোনটা চলবে হিলিও P35 প্রসেসরের উপরে। এটা একটা অক্টা কোর প্রসেসর, ঠিক আছে? এবং এই ফোনটা কিন্তু মেড ইন ইন্ডিয়া, অর্থাৎ এই ফোনটার ম্যানুফ্যাকচারিং কিন্তু আমাদের ইন্ডিয়াতেই হয়েছে। তো বন্ধুরা, বেশি দেরি না করে আমরা ফটাফট শুরু করছি ইনফিনিক্স S5 Pro আনবক্সিং। তো প্রথমে আমরা সিলটাকে ওপেন করে দিই। তোমরা একটু অপেক্ষা করো বন্ধুরা। তো বন্ধুরা, তোমরা যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পরে ভিডিওটাকে একটা শেয়ার অবশ্যই করে দিও। ফেসবুকে কিন্তু ভিডিও শেয়ার করা খুবই সহজ হয়, প্লিজ তোমরা একটা শেয়ার করে দিও। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও যদি না করা থাকে, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করার পরে এটাকে অলে সেট করে দিও। তো বন্ধুরা, ইনফিনিক্স S5 Pro ফোনটা দেখো বের করছি। ফ্রন্টে স্টিকার লাগানো হচ্ছে, খুবই সুন্দর। ওফ, ব্যাক প্যানেলটা দেখা যাচ্ছে, খুবই সুন্দর। অসাম অসাম অসাম, খুব সুন্দর খুব সুন্দর। দেখো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ ফোনটার একদম পুরো মনে হচ্ছে গ্লাস ব্যাক, ঠিক আছে বন্ধুরা? কিন্তু আসলে এটা গ্লাস নয়, এটা আসলে পলিকার্বনেট ব্যাক। কিন্তু বন্ধুরা, এটার কোয়ালিটি এত ভালো দেখে মনে হচ্ছে এটা কিন্তু গ্লাস ব্যাক। তো বন্ধুরা, স্ক্রিনটা প্রথমে আমরা অন করবো, ফোনটা আমি রিভিউট করি। তো বন্ধুরা দেখো, ডিসপ্লে কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো কম্প্রোমাইজ করেনি ইনফিনিক্স। ডিসপ্লের কোয়ালিটি কিন্তু অসাধারণ বন্ধুরা। দেখো, তোমরা দেখতে পারবে খুবই সুন্দর কোয়ালিটি ডিসপ্লে এবং যথেষ্টই ফাস্ট কিন্তু চলছে বন্ধুরা। তো যথেষ্ট ফাস্ট তোমরা দেখতে পাচ্ছ ফোনটা। তো বন্ধুরা, এরপরে আমরা দেখে নিচ্ছি ফোনের কোথায় কি আছে। তো বন্ধুরা দেখো, নিচের দিকে চিনটা কিন্তু খুবই কম, খুব বেশি চিন কিন্তু ফোনটায় নেই কো। তো ফোনটার হাতে নিয়ে কিন্তু ফিলিংসটা কিন্তু খুবই ভালো হচ্ছে বন্ধুরা। তো পাশে দেখো ডান দিকের সাইডে রয়েছে প্রথমে হচ্ছে পাওয়ার বাটন, তারপরে বন্ধুরা রয়েছে এখানে ভলিউম আপ অ্যান্ড ডাউন কি। তাছাড়া বন্ধুরা বাঁ দিকে রয়েছে সিম কার্ড ট্রে, এবং বন্ধুরা নিচের দিকে রয়েছে স্পিকার গ্রিল, তারপরে রয়েছে চার্জিং পোর্ট, তারপরে রয়েছে মাইক, তারপরে রয়েছে 3.5mm জ্যাক। তো বন্ধুরা, উপর দিকে যদি দেখি আমরা, উপর দিকে সেরকম কিছুই নেই। উপর দিকে শুধু পপ আপ সেলফিটাই আছে। আর ব্যাক ক্যামেরাতে দেখো এখানে রয়েছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সার, এখানে রয়েছে ইনফিনিক্সের ব্র্যান্ডিং, এবং নিচেতে লেখা আছে ডিজাইন বাই ইনফিনিক্স। তো বন্ধুরা, এখানে সার ভ্যালুটা আমি দেখার চেষ্টা করছি। সার ভ্যালু হচ্ছে 1.6 ওয়াট পার কিলোগ্রাম। দেখো, তোমরা দেখতে পারবে, আমি দেখানোর চেষ্টা করছি তোমাদের। ফোকাস নিচ্ছে কি? হ্যাঁ, ফোকাস নিচ্ছে, তো দেখে নাও তোমরা। তো তাছাড়া বন্ধুরা, এখানে ট্রিপল ক্যামেরা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং বন্ধুরা দেখো ডিজাইন, ফোনটার ডিজাইন কিন্তু সত্যি বলছি মারাত্মক একটা ডিজাইন ফোনটার, অসম একটা ডিজাইন। তো লাইটের একটু প্রবলেম হচ্ছে, আমি ঠিক করতে পারছি না, কিন্তু এটার ডিজাইন কিন্তু খুব সুন্দর এবং ফোনটার মধ্যে কিন্তু একটা ক্লাসি ব্যাপার আছে বন্ধুরা। তো বেশি দেরি না করে বন্ধুরা আমরা এটার ক্যামেরা কোয়ালিটি চেক করে নিই। তো আমরা দেখে নেব ফোনটার ক্যামেরা কোয়ালিটি কেমন। তো ক্যামেরাটা ওপেন করা যাক। ও, এটা হচ্ছে ব্যাক ক্যামেরা। তো বন্ধুরা, আমরা ব্যাক ক্যামেরায় দেখব
ঠিক কতটা ভালো ছবি এখানে ক্যাপচার করতে পারে। ব্যাক ক্যামেরার কোয়ালিটি যদি দেখাই তোমাদেরকে, তাহলে দেখো তোমরা দেখতে পারবে খুবই সুন্দর কিন্তু কোয়ালিটি এখানে নিচ্ছে, ক্যাপচার করছে বন্ধুরা। তাছাড়া ফ্রন্ট ক্যামেরার দিক থেকে দেখতে গেলে বন্ধুরা, এখানে কিন্তু ফ্রন্টেও কিন্তু খুবই সুন্দর পিকচার কোয়ালিটি কিন্তু ওরা ক্যাপচার করছে। দেখো বন্ধুরা, ফ্রন্টে সেলফি কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো। তো বন্ধুরা বেশি দেরি না করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকো বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করো। দেখো খুবই ভালো মাইক্রো শটস কিন্তু ফোনটা ক্যাপচার করছে বন্ধুরা। মাইক্রো দিক থেকে দেখতে গেলে কিন্তু ফোনটা অসাম কাজ করছে। তো বন্ধুরা এছাড়াও ফোনটার হিলিও P35 উপরে যেহেতু চলছে, সেই কারণে এই ফোনটার উপর কোনো হেভি গেমিং করা যাবে না, তবে নর্মাল গেমিং কিন্তু আমরা এখানে করতে পারি এবং ডে টু ডে লাইফের জন্য ফোনটা কিন্তু একটা অসাম ফোন বন্ধুরা। তো বন্ধুরা ফোনটাকে সাইডে রেখে আমরা দেখে নিই বক্সের মধ্যে আরও কী কী আছে। তো ফোনটা থাকলো সাইডে, বক্সটা ওপেন করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি একটা রয়েছে চার্জার, তারপরে রয়েছে ডাটা কেবল, যেটা কিন্তু টাইপ সি নয়, নর্মাল USB ডাটা কেবল আছে। তো তাছাড়া এখানে সিম ট্রে খোলার জন্য সিম ট্রে ইঞ্জেক্টর পিন। তাছাড়া বন্ধুরা ওরা একটা দিয়েছে একটা পাতলা ফাইবারের নয় বন্ধুরা, একটা রাবারের একটা ব্যাক কেস দিয়েছে, এটা কিন্তু খুবই ভালো, কোয়ালিটিও খুব ভালো। আর তাছাড়া বন্ধুরা এখানে দিয়েছে একটা স্ক্রিন গার্ড। তো এই স্ক্রিন গার্ডটা পাতলা, এটা নিয়ে কোনো কাজ হবে না, পরে গ্লাস লাগাতে হবে। তো বন্ধুরা তাছাড়া এখানে কিছু ডকুমেন্টেশন আছে যেগুলো নিয়ে আমাদের কোনো মাথা ঘামানোর দরকার নেই। তো বেশি দেরি না করে তোমরা যারা যারা এই ফোনটা কিনতে চাও, তোমরা কিন্তু ফোনটা কিনে ফেলতে পারো। তো আজকের আনবক্সিং ভিডিও বন্ধুরা এইটুকুনি। তোমরা যদি আমাকে আরও সাপোর্ট করো, তাহলে আবার আমি এরকমই খুব তাড়াতাড়ি কিছু নতুন নতুন ফোনের আনবক্সিং কিন্তু নিয়ে আসতে পারবো বন্ধুরা। তো তার জন্য তোমরা আমাকে সাপোর্ট করো বন্ধুরা, এবং ভিডিওটাকে লাইক করে দাও এবং ভিডিওটাকে শেয়ার করে দাও বন্ধুরা। তো বন্ধুরা আশা করছি তোমাদের আজকে ভিডিও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করে দাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা, এবং নিজের বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও প্লিজ বন্ধুরা, শেয়ার করে দাও। আর তোমরা যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকো, তাহলে পরে কিন্তু ভিডিওটা অবশ্যই একটা শেয়ার করতেই হবে বন্ধুরা। তো ভিডিওটাকে শেয়ার করে দাও। তো বন্ধুরা আজকের ভিডিও এইটুকুনি। গুড নাইট, সুইট ড্রিমস, টেক কেয়ার, স্টে সেফ, থ্যাংক ইউ।